দাদা ফ্রি ওয়াইফাই নাই এনে? ফ্রি ওয়াইফাই নাই, একটা কানেকশনও হয় না ভাই। ফ্রি ওয়াইফাই আছে এনে? হ্যাঁ ফ্রি ওয়াইফাই না ওয়াইফাই নাই। ওয়াইফাই দিব সবাই ফাঁকা হও সার্ভার ডাউন হয়ে জোনটা ক্লিয়ার দাও। ফ্রি ওয়াইফাই আছে দাদা? হ্যাঁ আছে। ফ্রি ওয়াইফাই কই আমার একটু দেন না। 200 টাকা কেজি। 200 টাকা কেজি ওয়াইফাই। সবাই একটু থান ছেড়ে দেই। সান্তা মারিয়ে দিছে সবাই কি যে মামু সাইডে দাও। সাতটা সেট করতেছে এখানে শানটা সেট করতেছে। ওই দেখ ট্রাভিসের টের ভিজিট কই? ওই যে একলা একলা বেল